আজকে চিকেন কষা আর ফ্রাইড রাইস করবো। চিকেনটা এখন ম্যারিনেট করব, তোমরা দেখো। চিকেনটাকে টক দই দিয়ে মাখানো হবে। একটু টক দই দেবো, একটু লেবুর রস দেব, লেবু দিয়ে মাখিয়ে নেব। লেবুর রসটা দিয়ে, এটা কিন্তু আমাদের গাছের লেবু, কেনা লেবু নয়। আমাদের ছাদে লেবু গাছ আছে, সেই লেবু ওখান থেকে লেবুটা দেওয়া হয়েছে। তোমরা যদি লেবু গাছ দেখতে চাও দেখাবো খাতে পরে। দইটা দিয়ে, এই যে দইটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো, ফ্রাইড রাইসের জন্য এই বিম, গাজর, ক্যাপসিকাম সব কেটে রেখে দিয়েছি। এই যে লঙ্কা, লেবু, শুকনো লঙ্কা তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। আর মাংসের মশলা কুচিয়ে, এই যে রসুন সেদ্ধ দেব মাংসতে, গোটা গোটা ছুলে ছুলে, কোয়াগুলো ছুলে ছুলে খাবে। আমার ছেলে রসুন খেতে খুব ভালোবাসে। আদা আর জিরে, দেখো মশলাটা একসাথে ভালো করে পেস্ট করা। মশলাটা, মাংসটা রান্না করব, তোমরা দেখতে থাকো। চিকেন কষা, আলুটা ভেজে নেব লাল লাল করে। এদিকে মাংসটা ম্যারিনেট হচ্ছে। একটু নুন ছিটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে লাল লাল করে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে নামিয়ে নেব। এখানে সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা ফোড়ন দেব, তেজপাতা ফোড়ন দেব, একটু জিরে দেবো দুটো, সাদা তেল সর্ষের তেল মিশিয়ে রান্না করলে রান্নাটা ভালো হয় খেতে। দেবো না, এবার পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু ভেজে নেব লাল লাল করে, তারপরে মশলাটা ঢেলে দেবো। এবার মশলাটা ঢেলে দেবো।
এবার হলুদ তেল দিলাম 2 চামচ, নুন দিয়ে দিলাম, পরিমাণ বুঝে দিয়ে দিলাম নুনটা, যেটুকু দরকার তোমরা তোমাদের মতো দিয়ে। মাংস রান্না করবে সেই বুঝে ততটা পরিমাণ মতো দিতে হবে, তাই তো। দই মাখানো মাংসটা ঢেলে দেবো, টক দই মাখানো মাংসটা ঢেলে দেবো, আস্তে আস্তে করে ছেড়ে দেবো, একটা একটা করে ছেড়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেব। মাংসতে গরম জল দেবো, তাই গরম জলটা বসিয়েছি। গরম জলটা দিলে মাংসটা স্বাদ হয় ভালো। মশলাটা দিয়ে কষাচ্ছি, মাংসটা অনেকক্ষণ কষাতে হবে, ভালো করে না কষালে হবে না। আধা ঘন্টা ধরে কষাচ্ছি, 15-20 মিনিট হয়েছে কষানো, কালারটা ভালো এসছে, আরও ভালো করে কষাবো। মাংসটা কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো, গরম জল। তোমাদের সবাইকে দেখিয়ে দিলাম যে গরম জল টকবক করে ফুটবে এখন। এটা ফুটুক, এবার ঢেকে দেবো এটাকে। আলুটাকে ঢেলে দিলাম, আলুটাকে ঢেলে দিয়ে একটু নাড়ালাম, ভালো করে নাড়িয়ে নিলাম। রসুনগুলো দেওয়া হয়ে গেছে, আস্ত রসুন। 1 চিমটা চিনি দিয়ে দিলাম। ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছি ওখানে হাঁড়িতে, চাল দিয়ে মাংসটা টকবক করে ফুটছে, আর আধা ঘন্টা কষানোর পর নামিয়ে দেবো। তোমাদের দেখাবো। তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। গরম মশলাটা, দারচিনি, লবঙ্গ, এলাচ, এটা মশলা বেটে দেবো। গোটা গরম মশলা দিলে মাংস বেশি টেস্ট হয় বেটে দিলে। মশলাটা বাটছি,
গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। মাংস প্রায় হয়ে গেছে, গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। এরপরে বাটার দেবো, বাটার দিয়ে নামিয়ে দেবো। এবার বাটার দেবো, দিয়ে দিলাম। এবার নাড়া নাড়া দিতে হবে ভালো করে। সামান্য একটু বাটার দিলে মাংসটা ভালো টেস্টি হয়। মাংসটা এবার তোমরাও দেবে, দিয়ে খেয়ে দেখো, খুব স্বাদ হবে মাংসটা। মাংসটা রান্না হয়ে গেলে এবার ফ্রাইড রাইসটা বসাবো। তোমাদের ভালো লাগলে না লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ফ্রাইড রাইসের চালটা বাসমতি রাইস 1 ঘন্টা ভিজানো ছিল, এখন হাঁড়িতে দেব। তেজপাতা দেব, এই গাছের তেজপাতা তো ছেঁড়া ছিল তাই কালারটা এরকম হয়ে গেছে। তেজপাতা দেব, দারচিনি, এলাচ, লবঙ্গ এটাকে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে রেখে দেবো। এখন ফ্রাইড রাইসের বিন, গাজর, ক্যাপসিকামটা ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিম, গাজর, ক্যাপসিকাম ভালো করে ভাজলে ভালো স্বাদ হয়, এটাই কথা। ভাত এতক্ষণ ফুটছিল, এখন উতরিয়ে গেছে। এখানে চিনি একটু দিয়ে দেবো। চিনি দিলে একটু টেস্ট হয় ভালো। এত গরম যা কি আর বলবো, ঢালাই যাচ্ছে না। এগুলোকে ঢেলে দেবো। এগুলোকে মাখানো হবে। এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দেখো প্রচুর গরম, গরম গরমই মেশাতে হয়। এক একটা চাপ এক এক রকম তো। দেখো রাইসটা কেমন হয়েছে। তোমাদের ভালো লাগলে তোমরা করে খাবে। আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
অর্ধেকটা চাপ একত্র করতো। দেখো রাইসটা কেমন হয়েছে। তোমাদের ভালো লাগলে তোমরা করে খাবে। আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।